হাহা, রাস্তার মধ্যে এটাকে ফেলে দিই, দেখি ওর গাড়ি এবার কিভাবে যায়। হাহা, এবার দেখি কিভাবে যায়। ও মাই গড, এটার উপর দিয়ে কিভাবে যাব? আইডিয়া, এটার উপর দিয়ে চলে যাই। ও ইয়া, হাহা, এবার তো গাড়িটা এই জলে এসে পড়বে। এই কি, এই যা, এই বাবা, গাড়িটা তো ডুবে গেল। আরে ভাই, তো বেরিয়ে গেছে। ইয়ে